দিচ্ছে? 14,000 টাকা ওয়ালটনের ব্র্যান্ড নিউ ফ্রিজ দিচ্ছি আমরা। তারপর দেখাবো আমাদের এখানে নতুন একটা কালার আসছে, 20% ডিসকাউন্ট, 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি। এবং এটার কালারটা খুব সুন্দর, নতুন আসছে এই কালারটা। এটা গ্লাস ডোর, টেম্পার গ্লাস, 5 স্টার রেটিং করা। এটা হচ্ছে 176 লিটার। এটাও কালারটা খুব সুন্দর। এটা মডেলটা হচ্ছে 2A3, এটা 213 লিটার। কারণ আল্লাহর রহমতে আপনি যেখানে আসছেন এখানে ফ্রিজের গোডাউন, আমরা কাস্টমারদেরকে ঠকানোর জন্য কোনো আলতু ফালতু জিনিস দেই না আমরা। এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি হয়, ইনভার্টার টেকনোলজি দেওয়া যাবে আরো বড় মধ্যে। হ্যাঁ, ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ এটা। ডোরের ডিজাইনটা একটু খুব সুন্দর, এটা ভিন্নতা করছে আর কি, ডিজাইনটা খুব সুন্দর। এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, কেউ যদি চায় ডোরগুলো খুলে তারা ইউজ করতে পারে। এটা মডেল হচ্ছে 4CO, এটা 100% কপার এবং এই ট্রেগুলোকে ওনারা ডিবি সব ইউজ করতে পারে। 17,000 টাকা ডিসকাউন্ট। সত্যি তো ভাই? হ্যাঁ ভাই, আমাদের ওয়ালটনের সবথেকে হটেস্ট প্রোডাক্ট এটা আর কি। এখানে খুব সুন্দর একটা লাইট জ্বলে, এলইডি লাইট সামনে দিয়ে। হ্যাঁ, তো তাহলে তো আমি ফ্রিজের রাজ্য দেখতে পাচ্ছিলাম ভাই। একটু গর্জিয়াসের মতো চাচ্ছে, ছোটর মধ্যে নরমালি 50-50 করা হবে, তিনতলা ফ্রিজ দিয়ে ভরা। এখানে ছোট, মাঝারি, বড় সব ধরনের ডিপ ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাইম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভাই আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন। শপের আসার অ্যাড্রেসটা হচ্ছে ধলপুর রোড, ইসলামিয়া জেনারেল হাসপাতালের ঠিক অপোজিটে, নাসির টাওয়ার, GHP ইলেকট্রনিক্স। মাত্র 14,000 টাকা আপনার ফ্রিজ দিয়ে দিচ্ছে। 14,000 টাকা ওয়ালটনের ব্র্যান্ড নিউ ফ্রিজ দিচ্ছি আমরা, এবং থাকছে আরও ধামাকা অফার, 20% ডিসকাউন্ট, 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি। 500 টাকায় ফ্রিজ পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। নাইম ভাই, আজকে প্রথমে তাহলে কি দিয়ে শুরু করবেন? আজকে শুরু করবো ওয়ালটনের একটা কিউট ফ্রিজ, ছোট ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট সাইজ। এটা মডেল হচ্ছে 1B6, 132 লিটার। এটা গ্লাস ডোর, টেম্পার গ্লাস, 5 স্টার রেটিং করা এটা, এবং ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না এটার সাথে। এবং এটার ভিতরে খুব বেসটা খুব সুন্দর। এটা উপরে ডিপ হবে আর নর্মালটা হবে নিচে। নর্মাল হবে নিচে একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে, পকেট দেওয়া আছে এখানে। এবং এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং প্রত্যেকটা ফ্রিজে আমাদের 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে। কালারটা খুবই সুন্দর লাগছিল ভাই, খুব সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল। নাইম ভাই, আমার আরেকটা কোশ্চেন ছিল যে আমাদের কাছে যদি 64 জেলায় ফ্রিজগুলো নেয়, জি, সার্ভিস 64 জেলায় পাবে কিনা? আমরা তো ওয়ালটনে প্রোডাক্ট বিক্রি করতেছি। ওয়ালটন তো সারা বাংলাদেশ ব্যাপী। তুমি যেখান থেকে আমার থেকে প্রোডাক্ট নিলে, যেখানেই থাকো বাংলাদেশের, ওনার বাসায় হোম সার্ভিস চলে যাবে। হোম সার্ভিস, ফ্রিজ নিয়ে কোথাও যেতে হবে না, ডাইরেক্ট ঘরে যে সার্ভিস হয়ে যাবে। সার্ভিস ঘরে যে করে দিয়ে আসবে। আচ্ছা, এটার মডেলটা হচ্ছে 1B6, এটার এমআরপিটা হচ্ছে 25,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে 20,800 টাকা অনলি। এটা 20,800 টাকা। হ্যাঁ, আচ্ছা, এবং আপনার 500 টাকায় ফ্রিজ পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। এরপরে কি মডেলের ফ্রিজ দেখাবেন? ওটা থেকে একটু বড়র মধ্যে 50-50 যারা চাচ্ছে, এটা হচ্ছে 176 লিটার। এটাও কালারটা খুব সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবল হবে। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু টেম্পার গ্লাস করে। হ্যাঁ, এগুলো মরিচা ধরবে না, ভাঙবে না, এবং প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি সেম। এটার ভিতরটা খুব সুন্দর দেখাই। এটা উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। নিচে নরমাল একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে, এটা পকেট দেওয়া আছে, ডিমের জন্য ট্রে দেওয়া আছে। এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে। গ্যারান্টি কার্ডের ভিতরে কিন্তু আপনার গ্যারান্টি কার্ডগুলো উল্লেখ করা থাকে। একটু দেখাই দিই কাস্টমারদের উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটা গ্যারান্টি উল্লেখ করে, 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছর ওয়ারেন্টি আছে। কাস্টমার যখন এ গ্রেড বি গ্রেড যখন প্রশ্ন করে, তাদেরকে আমার ফ্রিজগুলো দেখতেছেন পুরো সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ ময়লা কিছু নাই। এবং গ্যারান্টি কার্ডও ফুল ব্ল্যান্ড। এগুলো সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট, এগুলো ডাইরেক্ট কোম্পানি থেকে চলে আসে আমাদের এখানে। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তাদের ভয়ের কিছু নাই, ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, সারা বাংলাদেশে দিতে পারবে। জি, অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। জি, আর ভিডিও কলের মাধ্যমে দেখার সুবিধাটা আছে কিনা ভাই? যেমন আমাদের তো ওয়ালটনের অনেকগুলো মডেল, সবগুলো মডেল তো ভিডিওর মধ্যে দেখানো যাবে না। যেগুলো দেখাচ্ছি এর বাইরে যদি কারো কোনো পছন্দ থাকে বা মডেল চাহিদা থাকে, তারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে, ভিডিও কল হোক বা মেসেজের মাধ্যমে হোক, আমরা তাদেরকে জানাবে বা কোনো হেল্প করতে পারবো সব ধরনের। এটার প্রাইসটা হচ্ছে আপনার 183 GDL। এটার প্রাইসটা, এটা আমার এটা হচ্ছে 30,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 24,800 টাকা অনলি। এটা 24,800 টাকায় নিতে পারবে। আচ্ছা, সারা বাংলাদেশ 500 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখাবো একটু বড়র মধ্যে, একটু লম্বা ছোট হলে পাশে চড়া। এটা মডেলটা হচ্ছে 2A3, এটা 213 লিটার। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল হবে। এই কালারটি ভাই অনেক সুন্দর লাগছিল ভাই, ওয়ালটনের প্রত্যেকটা প্রিন্টে খুব সুন্দর একটা কালার। এবং উপরে ডিপ হবে, এটার উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা নিচে নরমাল, সাইডে পকেট দেওয়া আছে। আচ্ছা, এবং আমাদের যে ওয়ালটনের যে ফ্রিজগুলো, এগুলো কিন্তু আপনার প্লাস্টিক কোয়ালিটি খুব ভালো, এবং গ্লাসের এগুলো কোনো মরিচা ধরবে না। এটার আপনার এমআরপি এটা হচ্ছে 2A3 GDL, এমআরপিটা হচ্ছে 34,790 টাকা,
20% ডিসকাউন্ট দিয়ে 27,850 টাকা। আচ্ছা, এটা কত লিটারের? এটা 213 লিটার। 213 লিটার, হ্যাঁ। আচ্ছা, আমাদের কাস্টমার যারা আছে তাদের একটা উদ্দেশ্য হচ্ছে তারা যাতে সিফটিতে কনভার্ট না করে। এটা সবসময় ওনারা বলবে লিটার বা মডেল। সিফটিতে গেলে যেমন এক এক জায়গায় এক ধরনের সিফটি বলো তো, সিফটিতে চুরি হয়, কিন্তু লিটারে কখনো চুরি হয় না। লিটারে কখনো চুরি হবে না। তারা যাতে লিটার দেখে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য ভালো এটা। আচ্ছা, তারপর দেখাবো একটু বড়র মধ্যে 50-50 মধ্যে, যে একটু বড় ফ্রিজ। এটা হচ্ছে 307 লিটার। কালারটা দেখেন কতটা সুন্দর লাগছে, এবং কয়েকটা কালার अवेलेबल আছে এটার মধ্যে। অনেক কয়টা কালার দিতে পারবেন? অনেক কালার अवेलेबल আছে। কারণ আল্লাহর রহমতে আপনি যেখানে আসছেন এখানে ফ্রিজের গোডাউন, ফ্রিজের মানে পুরো 3 তলা পর্যন্ত ফ্রিজ দিয়ে ভরা। আমি তো আপনার হেঁটে হেঁটে সবই দেখলাম ঘুরে ঘুরে। ফ্রিজ দিয়ে গোডাউন 3 তলা পর্যন্ত ফ্রিজ ডিসপ্লে এবং গোডাউনও ফ্রিজ ভরা। আর আপনার মতো ডিসকাউন্ট আশা করি কেউ দিতে পারবে না বাংলাদেশে। অবশ্যই। আচ্ছা, এবং এর উপরে ডিপ হবে। ডিপটাও খুব বড়, কিন্তু গভীরতা খুব ভালো, এবং এটা নরমালটাও খুব সুন্দর। নরমালের গভীরতা খুব ভালো, হ্যাঁ। ভেজিটেবল ট্রে দেওয়া আছে, পকেট দেওয়া আছে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার এই কোয়ালিটি এবং পুরো ফুল ফ্রেশ এবং ইনটেক ফ্রিজে। আমরা কোম্পানিকে, আমরা কাস্টমারদেরকে ঠকানোর জন্য কোনো আলতু ফালতু জিনিস দিই না আমরা আর কি। আচ্ছা, এটার আপনার মডেলটা হচ্ছে 3X7 GD XX। এটা এমআরপিটা হচ্ছে 42,090 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 33,700 টাকা। আমরা 33,700 টাকা বিক্রি করে দেবেন। হ্যাঁ, 500 টাকায় সারা বাংলাদেশ ফ্রিজ পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখা বলো এটার মধ্যে একটু আপডেট মডেল, একটু নতুন কালার আসছে। এটা ভাই, এটা তো আরো সুন্দর লাগতেছিল ভাই। সেই মডেলের মধ্যে এটা রংধনু স্টাইলে করছে। এটা জাস্ট 500 টাকা দাম বেশি। এটা একটু ডিজাইনের জন্য, একটু দরজার ডোরের ডিজাইনটার জন্য 500 টাকা বেশি। মানে এই ডোরের ডিজাইনের জন্য, এবং ডিপের মধ্যে পকেট আছে এটা। আচ্ছা, একটু ডিজাইনের একটু ভিন্নতার কারণে 500 টাকা রেট বেশি। এদিকে আপনার নরমাল সেট। হ্যাঁ, নরমাল সেট। এটা বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগলো, ডিপের ভিতরে পকেট সিস্টেম করে দিয়েছে। এটার মধ্যে এটা একটু চাহিদা আছে, ডিপের মধ্যে আলাদা করে কিছু রাখা যায়। এটা আমার পেট হচ্ছে 42,590, 20% ডিসকাউন্ট দিয়ে 34,100 টাকা। 34,100 টাকা। এটা কত লিটার ভাই? এটা 307 লিটার। এটা 307 লিটার হবে। 307। আচ্ছা, তারপর দেখাবো একটু বড়র মধ্যে। এটা হচ্ছে 348 লিটার। এটার মডেল হচ্ছে 3D8 GDL। এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি হয়, ইনভার্টার টেকনোলজি দেওয়া যাবে, এবং এটা উপরে ডিপ হবে। এটার উপরে সেটটা হবে ডিপ, এবং নিচে সেটটাও নরমাল। নিচে হবে নরমাল। যারা বড় ডিপ দরকার তারা এটা দেখতে পারবেন। এই ডিপটা অনেক বড়, হ্যাঁ, এবং নরমালটা খুব বড়। এটা দেখে খুব শান্তি পাওয়া যায় এটাতে। আচ্ছা, অনেক স্পেস আছে ভিতরে কিন্তু। এবং সুন্দর পকেট দেওয়া আছে এখানে, পকেট আছে। আর কালারটা अवेलेबल আছে এটার মধ্যে। সুন্দর লাগে, আমার কাছে 3D মতো লাগতেছিল আর কি। কালারটা খুব अवेलेबल। আচ্ছা ভাই, প্রাইসটা যদি বলে দিতেন। এটার মডেলটা হচ্ছে 3D8 GDL। এটা আমার কাছে 46,790 টাকা। 46,790 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি এটা অনলি 37,300 টাকা। 37,300 টাকা, হ্যাঁ। এবং সারা বাংলাদেশ 500 টাকা ডেলিভারি। জি। আচ্ছা, নাইম ভাই, এরপরে কি কালেকশন দেখাবো? একটু বড়র মধ্যে, আরো বড় মধ্যে। হ্যাঁ, ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ এটা। এটা হচ্ছে 380 লিটার। 380 লিটার, এবং ওয়ালটনের 100% কপার। এটা 100% কপার, এবং এটা ইনভার্টার টেকনোলজি। এত বড় একটা ফ্রিজে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে, দেখতে পাচ্ছেন এখানে লেখিয়ে দেওয়া আছে যে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এটার মাসে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 90 থেকে 120 টাকা। এটা ওয়াও ভাই, ভিতরে তো অনেক স্পেস আছে। খুব বড়, নরমালটা খুব বড়। এটা যাদের একটু বড় ফ্যামিলি বা বড় চাহিদা, হ্যাঁ, নিচে নরমাল, উপরে ডিপ। হ্যাঁ, উপরে ডিপ হবে। আচ্ছা, এদিকে সৌন্দর্যটা দেখেন, খুবই সুন্দর লাগতেছিল। এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে, অনেক কয়টা কালার দেওয়া যাবে। এটা মডেল হচ্ছে 3F5 GD XX ইনভার্টার। এটা এমআরপি হচ্ছে 48,490 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 38,800 টাকা অনলি। এটা 38,800 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, এটার মধ্যে এটা একটা কালেকশন, এটা নতুন আসছে। এটা ডোরের ডিজাইনটা একটু খুব সুন্দর, এটা ভিন্নতা করছে আর কি। ডিজাইনটা খুব সুন্দর। এটার মধ্যে কালার अवेलेबल আছে। এটাও 380 লিটার। এটা আপনার মডেলটা হচ্ছে 3F5 GDEH ইনভার্টার। এটা ইনভার্টার টেকনোলজি। এমআরপিটা হচ্ছে 49,490 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে 39,600 টাকা। 39,600 টাকা বিক্রি করে দেবে। জি, এটা ভিতরে একটু দেখাই দিই। আচ্ছা, এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি সেম, 12 বছর কম্প্রেসার, 5 গ্যারান্টি 4 বছর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, বেশ দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনারা পকেট আছে। জি, আচ্ছা নাইম ভাই, এরপরে কি কালেকশন দেখাবো? যারা উপরে নরমাল, নিচে ডিপ চাচ্ছে তাদের জন্য একটা ফ্রিজ আছে। যেমন একটু গ্রামের দিকে তারা নিচে ডিপ চায়, এটা হচ্ছে নিচে ডিপ, এবং এটা হচ্ছে ডোয়ার সিস্টেম, এবং এটা হচ্ছে উপরে হবে নরমালটা, উপরে হবে নরমাল, এবং এখানে বড় বড় 4টা ডোয়ার আছে। কেউ যদি চায় ডোয়ারগুলো খুলে তারা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ডোয়ারগুলো খুলে ইউজ করা যাবে। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে বড় বড় 4টা ডোয়ার এবং একটা ছোট ডোয়ার আইস ট্রের মধ্যে। এটা 5টা ডোয়ার। দেখতে পাচ্ছেন অনেক অপশন দিয়েছে। নরমালের মধ্যে ভেজিটেবল ট্রে আছে, ভেজিটেবল ট্রে, যা কিছু রাখো, কোনো আর গ্যাস বক্স আছে, ডিনার বই আছে। এটা খুব সুন্দর আর কি, এটা ড্রয়ার ফ্রিজের মধ্যে। আচ্ছা ভাই, এটা খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটার মধ্যে কয়েকটা কালার এবং মডেল अवेलेबल আছে। এটা মডেল হচ্ছে 3.8 GD XX। এটা 358 লিটার। এটা আর কি 358 লিটার। আচ্ছা, এটা প্রাইসটা যদি বলে দিবেন। প্রাইসটা হচ্ছে 46,690 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা। ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা। হ্যাঁ, 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। সারা বাংলাদেশে 500 টাকা কিন্তু আপনারা ফ্রিজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর দেখাবো এটা নন ফোস্টের মধ্যে, যারা নন ফোস্ট চাচ্ছে, নন ফোস্টের মধ্যে এক কালার ব্ল্যাক কালারের মধ্যে। এটা মডেল হচ্ছে 4CO।
এটা 100% কপার, ইনভার্টার টেকনোলজি আছে এটা এবং 5 স্টার রেটিং। এটা উপরে ডিপ হবে, এটা উপরে ডিপ হবে, এটা উপরে ডিপ হবে। আচ্ছা, এখানে আইস ট্রে দেওয়া আছে এখানে, এবং এখানে ডিপটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে এখানে, এবং নর্মালটাও আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। নর্মালও আলাদাভাবে কন্ট্রোল করা যায়। নর্মালটা খুব সুন্দর এবং খুব বড়র মধ্যে। এটা আপনার নন ফ্রস্টের মধ্যে নর্মালটা বড় হয়, ডিপটা ছোট হয়, এবং ডিপের মধ্যে কোনো আইস হবে না। যে খাবারগুলো রাখবে শুধু খাবারগুলো আইস হবে, বাকি বডিতে কোনো আইস হবে না। পকেটগুলো সিস্টেম তো ভাই অনেক সুন্দর করছে। জি, এই মডেলটা তো আমার কাছে বিশেষ করে আরো বেশি ভালো লাগলো। আপনার নন ফ্রস্টগুলো দেখতে খুব সুন্দর ভিতরে, এবং এগুলোর আপনার ওয়ালটনের যে প্লাস্টিকের গ্রেডিং এগুলো কিন্তু নন ফ্রস্টের ক্ষেত্রে 7 প্লাস্টিকের। এটা কিন্তু কালার করে দেওয়া যাবে? এটার মধ্যে ব্ল্যাক কালারটি হয়, আপনার নন ফ্রস্টে ব্ল্যাক কালার হয়। আচ্ছা, এটা পেজ সম্বন্ধে যদি বলি। হ্যাঁ, এবং এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 59,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 48,000 টাকা। 48,000 টাকা, 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। 500 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশ, তেতুলিয়া থেকে তেতুলিয়া পর্যন্ত। এটা থেকে একটু ছোট সাইজ, এটা 386 লিটার। ভিতরে ডিপটা সেম থাকবে, শুধু নর্মালটা একটু ছোট হবে। এটা ডিপটা সেম, নর্মালটা একটু ছোট। এটা হচ্ছে নর্মাল? হ্যাঁ, নর্মাল উপরে ডিপ। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধা থেকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ভিতরের অংশগুলো আপনারা একটু দেখে নেন নিজেরাই। আর বিশেষ করে এদিকে যে পকেটগুলো কিন্তু বিশেষ করে আমার কাছে বেশি বেশি করে ভালো লাগতেছে, যা কিন্তু আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা মডেলটা হচ্ছে 3S6 জিডিএল ইনভার্টার টেকনোলজি। এটা এমআরপিটা হচ্ছে 57,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 46,400 টাকা অনলি। এটা 46,400 টাকা রাখতে পারবে। 46,400। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস অফার, ডিসকাউন্ট প্রাইস 20% চলতেছে। জি, 20% ডিসকাউন্ট। এরপরে কি কালেকশন দেখাবেন? তারপর দেখাবো ডাবল পার্টের মধ্যে, যারা ডুয়েল পার্ট চাচ্ছে। এটা ডুয়েল পার্টের মধ্যে, এটা হচ্ছে 563 লিটার ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা এক পাশ সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা সম্পূর্ণ ডিপ। হ্যাঁ, এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল হবে। এই পাশে নরমাল, সম্পূর্ণ নরমাল। হ্যাঁ, এই পাশগুলো সম্পূর্ণ নরমাল ইউজ করতে পারবে, ওপর ডিপ। এবং এই ট্রেগুলোকে ওনারা ডিপ হিসেবে ইউজ করতে পারবে। ট্রেগুলো এগুলো ডিপ হিসেবে ইউজ করা যাবে, এগুলো ডিপ হিসেবে এগুলো ইউজ করতে পারবে। এগুলো ডিপ ইউজ করা যাবে, এবং চাইলে এগুলো খুলেও এগুলো ওয়াশ করতে পারবে। আচ্ছা, এটা দুই পাল্লা হবে? হ্যাঁ, দুই পাল্লা। এবং কন্ট্রোলিং কিন্তু ভিতর থেকে হবে। হ্যাঁ, কন্ট্রোলিংটা ভিতর থেকে করতে পারবে, ভিতর থেকে করতে পারবে। দেখতে পাচ্ছেন, আমি একটু যদি কাছ থেকে দেখে তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। কন্ট্রোলিংটা কিন্তু আপনার এই সাইডে যে কন্ট্রোলিংটা এখান থেকে হ্যাঁ, এটা একটা দিয়ে মানে ডিপ নরমাল দুটোই কন্ট্রোল হবে আর কি। আচ্ছা, এটা আপনার একটা কালারে হয় ব্ল্যাক কালার, শুধু ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মডেল হচ্ছে 5R3 GDL। এটা আমার পেটা হচ্ছে 87,490 টাকা, 87,490 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 70,000 টাকা, প্রায় 17,000 টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। 17,000 টাকা ডিসকাউন্ট? সত্যি তো ভাই? হ্যাঁ ভাই, 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা অনলি। আচ্ছা নাইম ভাই, জি ভাই, আসার পর দামটা বাড়বে না তো ভাই? না, দাম বাড়বে না, কিন্তু আশা করি যদি কোম্পানির এমআরপি রেট না বাড়ে সেই ক্ষেত্রে দাম এটাই থাকবে। আশা করি আপনার ভিডিও দেখে ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবে না। যারা যে দাম দেখতেছে, যে প্রোডাক্ট দেখতেছে, ইনশাআল্লাহ তারা ওইটাই পাবে এখান থেকে কোনো। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল হয়, ওটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ। ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, ওটা এখন মার্কেটে অ্যাভেলেবল নাই, ওটা কিন্তু কিছুদিনের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে। ওটা ডিজিটাল ডিসপ্লের জন্য মাত্র 400 টাকার দাম বাড়বে। 400 টাকা সেম প্রোডাক্টটাই, শুধু ডিজিটাল ডিসপ্লে হবে, 4,000 টাকা দাম বাড়বে। ডিজিটাল ডিসপ্লেটা তো আরো রাজিকে লাগে। হ্যাঁ, ওটা আরো খুব সুন্দর। ওটা আমার ঘরে ইউজ করে, ওটা আমি আর কি। তারপর দেখা যাচ্ছে আমাদের ওয়ালটনের সবথেকে হটেস্ট প্রোডাক্ট এটা আর কি, সবথেকে বড় ডাবল পার্টের মধ্যে সবথেকে বড়। এটা হচ্ছে 619 লিটার। এটা 619 লিটার, এবং এটা মোবাইলে কন্ট্রোল করা যাবে। এটা মোবাইলে কন্ট্রোল, স্মার্ট কন্ট্রোল করা যাবে, এবং ডুয়েল কন্ট্রোল। কম্প্রেসারটা খুব হেভি এটা। এবং যখন এখানে আমরা টাচ করব ফ্রিজটা খোলার জন্য, এখানে খুব সুন্দর একটা লাইট জ্বলে, এলইডি লাইট সামনে দিয়ে। হ্যাঁ, এবং দেখতে 4 ডোরের মতো হলে এটা কিন্তু আসলে 2 ডোর হবে। আমি ভাবছিলাম ভাই এটা 4 ডোরের। 2 ডোরের। এটা ওই পাশটা সম্পূর্ণ ডিপ হবে, এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল হবে। এই সাইডে যা দেখতেছি এটা সব হবে ডিপ, সব ডিপ। হ্যাঁ, আর এদিকে হবে নরমাল, সম্পূর্ণ নরমাল। এবং দুইটার মধ্যে এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইট। এবং আইনোজার থাকার কারণে কিন্তু একটা খাবারের গন্ধ আরেকটার মধ্যে কখনোই যাবে না, মানে এক খাবারের গন্ধ আরেক খাবারে আসবে না। এবং এটা এখানে থেকে ওই আপনার কর্নার দিয়ে যে সুন্দর করে লাইট জ্বলে, এটা যখন লাইন দেওয়া হয় খুব সুন্দর লাগে। এটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর। মানে এটা ওয়ালটন সব থেকে। এটার মধ্যে আপনার আছে ফল রাখার জন্য বা সবজি রাখার জন্য ট্রে, এটা তিনটে অবস্থা। তো এটার মধ্যে হচ্ছে মাছ টাছ রাখার জন্য, যাতে কোনো গন্ধ একটার মধ্যে না হয়। এটার ভিতরে মাছ রাখতে পারবে, এটার মধ্যে সবজি টুবি রাখতে পারবে, ভেজিটেবল বা সবজি যেটা রাখতে চাই আর কি। ওয়ালটনের সব থেকে আমরা বড় এবং হটেস্ট প্রোডাক্ট আর কি এটা। এটাও ব্ল্যাক কালার। এটার মধ্যে একটা মডেল আছে, ওটাও অ্যাভেলেবল আছে। বড় ফ্রিজ থাকার কারণে ডিসপ্লে করতে পারিনি। এখানে কিন্তু টাচ সিস্টেম আছে, খুব সুন্দর টাচ সিস্টেম করা। দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনারা বুঝতে পারবেন এইভাবে। এটা মডেলটা হচ্ছে 609 GDSD। কোম্পানি প্রাইস হচ্ছে 1,07,990 টাকা। যে 20% আপনার এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিতে পারতেছি না, তাও আপনার ভিডিও দেখে যারা নক করবো ইনশাআল্লাহ চেষ্টা করবো 20% দেওয়ার জন্য। এখন বর্তমানে আমাদের যে ডিসকাউন্ট প্রাইসটা 97,000 টাকা রাখতেছি আমরা ডিসকাউন্ট দিয়ে। 97,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। জি হ্যাঁ। আচ্ছা নাইম ভাই, এরপরে কি দেখাবেন? এরপর আমাদের দোতলায় 3তলায় কিছু ডিসপ্লে আছে, ওখান থেকে সংক্ষিপ্ত কিছু ফ্রিজ আমরা দেখাবো। নাইম ভাই, আমরা তো দোতলায় আসলাম ভাই, দোতলায় তো আমি ফ্রিজের রাজ্য দেখতে পাচ্ছিলাম ভাই। দোতলায় ভাই আরো ফ্রিজের কালেকশন ছিল,
কিন্তু একটু মাসের শুরু তো শর্টেজ থাকার কারণে ডিসপ্লে পুরো করতে পারিনি। তারপর কিছু কিছু ফ্রিজ দেখাবো এখান থেকে। এটা এখান থেকে দেখাবো হচ্ছে আমাদের 157 লিটারের মধ্যে। 157 লিটার, হ্যাঁ, এটা মডেল হচ্ছে 1D4। এটার উপরে ডিপ হবে, উপরে ডিপ এবং নিচে নরমাল হবে। এটা নিচে নরমাল, হ্যাঁ। আচ্ছা, এদিকে ড্রয়ার ট্রে সিস্টেম আছে, ভেজিটেবল আছে, হ্যাঁ। এবং এটার কালারটা খুব সুন্দর, নতুন আসছে এই কালারটা খুব সুন্দর। এবং এটার মডেলটা হচ্ছে 1D4 GDL। এটা এমআরপিটা হচ্ছে আপনার 27,690 টাকা। এটা 20% ডিসকাউন্ট রাখতেছি আমরা 22,200 টাকা অনলি। 22,290 টাকা, হ্যাঁ। এবং 500 টাকা দিলে সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখাবো এটা কি আপনাদের কি প্রাইসটা কি আপডাউন করে নাকি? প্রাইসটা আপডাউন করে আমাদের। আসলে ওয়ালটনের একটা কোম্পানির আওতাভুক্ত তো আমরা, যদি কোম্পানি প্রাইস বাড়াতে সেক্ষেত্রে আমাদের করার কিছু থাকে না। ডলারের দাম বাড়লে অটোমেটিক অবশ্যই, হ্যাঁ। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে waltonbd.com এ ঢুকে যে আমরা রেটটা থাকবে আমি ওই রেটে দিতে বাধ্য। ওই রেটে, হ্যাঁ, waltonbd.com এ যেটা থাকবে রেট ওটা দিতে বাধ্য। এবার প্রাইস কমুক আর বাড়ুক। আর সবসময় কি 20% ডিসকাউন্ট থাকবে? সবসময় 20% ডিসকাউন্ট থাকবে আমাদের, এবং সারা বাংলাদেশ 500 টাকা সবসময় নিতে পারবে। কিন্তু যদি এরকম হয় যদি আমাদের আর কোনো অফার আসে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আবার জানাই, আমাদের জানতে পারবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আচ্ছা, আমাদের এটা লিটারটা হচ্ছে 223 লিটার। এটা মডেল হচ্ছে 2B3। এটার মধ্যে হয় কয়টা কালার अवेलेबल আছে। এটা উপরে ডিপ হবে এবং নিচে নরমাল হবে। এটা উপরে হবে ডিপ, হ্যাঁ। এবং ডিপের মধ্যে লাইট আছে। এটা নতুন মডেল তো, ডিপের মধ্যে লাইট আছে, লাইট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মূলত কিন্তু আমরা ডিপের মধ্যে কখনো লাইট পাই না। এটার মধ্যে কিন্তু আপনারা এই মডেলটা কিন্তু আপনারা লাইট পেয়ে যাচ্ছেন, নতুন মডেল। এবং এর নিচে হবে, নিচে ডিপ নরমাল হবে, নিচে হবে নরমাল, উপরে ডিপ হবে এটা। আচ্ছা, এবং কুলিং সিস্টেমটা খুব ভালো। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 35,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট 28,800 টাকা অনলি। 28,800 টাকা নিতে পারবে। 28,800 নিতে পারবে। 500 টাকা সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি। সারা বাংলাদেশে 500 টাকা ফিক্স পেয়ে যাচ্ছে। যারা একটু ডয়ার নিচে ডিপ চাচ্ছে ছোটর মধ্যে তাদের জন্য হচ্ছে এটা উপরে নরমাল হয়, নিচে ডিপ হয়। এটা উপরে নরমাল, নিচে হবে ডিপ। নিচে এখানে ছোট বড় মিলে 4টা ডয়ার করা আছে এখানে সিস্টেম। যারা দেশ গ্রামে থাকেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হয় কি আপনারা নিচে ডয়ার খুঁজেন, যে ডয়ার লাগবেই আপনাদের আগের ডয়ার। এবং এর মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। কালার অনেক কয়টা দিতে পারবেন। এটা হচ্ছে 218 লিটার। 218 লিটার মডেল হচ্ছে। 12 বছরের কোন আপনার গ্যারান্টি? হ্যাঁ, 12 বছর কম্পালসারি গ্যারান্টি। এটা মডেল হচ্ছে 2A8 GDEL। এটা এমআরপিটা হচ্ছে 38,290 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 30,600 টাকা অনলি। 30,600 টাকা, হ্যাঁ। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস অফার, ডিসকাউন্ট প্রাইস 30,600। আচ্ছা, তারপর দেখাবো আমাদের এখানে নতুন একটা কালার আসছে। এটা হচ্ছে 50-50 এর মধ্যে 250 লিটারের মধ্যে নতুন একটা কালার। আসলে ওয়ালটন সচরাচর এক কালারের মধ্যে করে না, এখন হঠাৎ করে আসতেছে। এটা উপরে ডিপ হবে, উপরে হবে ডিপ। হ্যাঁ, এটা উপরে ডিপ হবে এবং এটা নরমালটা হবে নিচে হবে নরমাল। হ্যাঁ, নিচে নরমাল হবে এটা। আচ্ছা, ভেজিটেবল রাখার জন্য একটা খুব সুন্দর ট্রে করা আছে, সাইডে পকেট করা আছে। এটার মডেলটা হচ্ছে 2E0 GDEL। এটার উপরে ডিপ, নিচে নরমাল আর কি। আচ্ছা, এটা এমআরপি রেটটা হচ্ছে 39,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে আপনার 32,000 টাকা অনলি। এটা 32,000 টাকা হলে বিক্রি করে দিবেন। 32,000 টাকা আপনি নিতে পারবে এবং 500 টাকা ডেলিভারি দিলে চার্জ অ্যাডভান্স করে সারা বাংলাদেশে নিতে পারবে। হ্যাঁ, মাত্র 500 টাকায় 64 জেলায় হ্যাঁ পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখাবো এটাও একটু নিচে ডিপ। এটা নিচে ডিপ, হ্যাঁ। এটার মধ্যে 4টা ডয়ার সিস্টেম করা। হ্যাঁ, এটা উপরে নরমাল হবে। এটা উপরে হবে নরমাল। হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার এবং সাইজ अवेलेबल আছে, অনেক কয়টা কালার দিতে পারবে। এটার মধ্যে আমার আল্লাহর রহমতে আমার এখানে প্রত্যেকটা ফ্রিজ 2-3টা কালার अवेलेबल থাকে। আচ্ছা, এটা মডেল সবসময় থাকে, হ্যাঁ। এটা মডেলটা হচ্ছে 2B6 GDH। এটা লিটারটা হচ্ছে 252 লিটার। এটার এমআরপিটা হচ্ছে 39,790 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 39,790 টাকা। 20% ডিসকাউন্ট আসছে 31,800 টাকা অনলি। এটা 31,800 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখাবো আমাদের 312 লিটারের মধ্যে যারা একটু গর্জিয়াসের মতো চাচ্ছে, ছোটোর মধ্যে নর্মালি 50-50 ডিপ বড় লাগবে, সেই ক্ষেত্রে এই মডেলটা দেখতে পারেন। খুব সুন্দর এবং কালার अवेलेबल আছে। এটা উপরে ডিপ হবে, হ্যাঁ, এবং নিচে নরমাল হবে। এটা নিচে নরমাল হবে। এবং ডিপের মধ্যে এটা পকেট 3টা পকেট দাও, নরমালের মধ্যে 3টা পকেট করা। এটার মধ্যে 6টা পকেট, হ্যাঁ, 6টা পকেট করা এটার মধ্যে। এটা মডেলটা হচ্ছে 3A2 GDEL। এটার এমআরপিটা হচ্ছে 43,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,200 টাকা অনলি। 35,200 টাকা বিক্রি করে দিবেন। 35,200 টাকা। নাইম ভাই, জি ভাই, তিনতলা দেখি তো আরো ফ্রিজের রাজ্য ভাই। জি বড় ভাই, তিনতলা ফ্রিজ দিয়ে ভরা। এখানে বিভিন্ন মডেলের ফ্রিজ আছে, কিন্তু এখানে দেখাবো আমরা একটু লেটেস্টের মধ্যে। এটা লেটেস্ট আপডেট কালেকশন। এটা নরমাল, এখানে আবার টাচ সিস্টেম করা আছে, জন্য টাচ সিস্টেম করে দেওয়া আছে এখানে। হ্যাঁ, টাচ সিস্টেম এক কালারের মধ্যে হয়। এটা ইনভার্টার টেকনোলজি। এটা 348 লিটার। এটা 348 লিটার। এটা ডিপটাও খুব বড় এবং এটা নরমালটাও ভালো, মোটামুটি বড় আছে। এটা হবে নরমাল সাইজ, হ্যাঁ, নিচে নরমাল, উপরে ডিপ। আচ্ছা, যারা একটু বড় মধ্যে নিতে চায় তারা দেখতে পারে। আর এইসব ফ্রিজ ঘরে থাকলে মোটামুটি ড্রেসিং টেবিলের দরকার হয় না। ড্রেসিং টেবিলের দরকার হয় না, খুব আয়নার মতো দেখতে, তো ড্রেসিং টেবিলের দরকার হয় না। দেখতে পাচ্ছেন মানে আমার চেহারাটা কিন্তু পুরো ফুটে উঠছে ফ্রিজের মধ্যে। এবং এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 48,990 টাকা। এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি অনলি 42,600 টাকা অনলি। এটা 42,600 টাকা, অনলি 42,600, হ্যাঁ।
আচ্ছা, তারপর দেখাবো কিছু ডিপ ফ্রিজ দেখাবো আমাদের এখানে। এখানে ছোট, মাঝারি, বড় সব ধরনের ডিপ ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সব থেকে ছোট ফ্রিজটা, এটা হচ্ছে 125 লিটার। 125 হ্যাঁ, লিটার। 125 লিটার। এটা পুরো ফুল ডিপ হবে এটা আর কি। আর সবগুলো ফ্রিজের সাথে আপনার 12 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনার ডিপ ফ্রিজের মধ্যে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছরের। এটা এমআরপিটা হচ্ছে 25,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি, এটা 20,800 টাকা অনলি। এটা 20,800 টাকা হলে দিতে পারবেন। তারপর দেখাবো 20,800 টাকা কিন্তু আপনার এই ফ্রিজটা পেয়ে এটার মধ্যে যাচ্ছেন। কয়েকটা কালার অ্যাভেলেবল হয়, অনেক কয়টা কালার দিতে পারবেন। এবং এটার পর আছে হলো 255 লিটার। 255 লিটার, সরি 205 লিটার। 205 লিটার। 205 লিটার, হ্যাঁ। এবং এটা আমাদের কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হয় না, ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, এবং 100% কপার কন্ডেন্সার। এবং আপনার এই ফ্রিজগুলো এবং আমাদের ওই খারাপ ফ্রিজগুলো এক ধরনের গ্যারান্টি সেম থাকে। ডিপটা খুব বড়, লাইট সিস্টেম করা আছে এটার মধ্যে, লাইটিং সিস্টেম করে দেওয়া আছে। এটা কিন্তু গ্লাস ডোর ছাড়া, উপরে কিন্তু এটা গ্লাস ডোর হবে না, এটা গ্লাস ডোর ছাড়া। এটা বলে বিসিএম ডোর বলি আমরা এটাকে আর কি। আচ্ছা, এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 32,790 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিলে এটা আসতেছে 26,000 টাকা অনলি। এটা মাত্র 26,000 মাত্র 26,000 টাকা। আচ্ছা, এরপর দেখাবো 255 লিটারের মধ্যে, যারা একটু বড় ডিপ চাচ্ছে। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। 255 লিটার, কোনো ভোল্টেজ স্টেবল লাগবে না, 100% কপার কন্ডেন্সার, এবং ডিপটা খুব ভিতরে, খুব গভীরতা এটা, অনেক স্পেস এবং লাইট সিস্টেম করা আছে। লাইটিং কিন্তু প্লাস্টিক কোয়ালিটি এবং বডি কোয়ালিটি খুব ভালো ওদের, এবং কাস্টমাররা খুব নির্দ্বিধায় নিতে পারবে। যারা আপনার ভিডিও দেখতেছে বা ঢাকার বাইরে যারা আছে, তাদের ফ্রিজ নিয়ে বা প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা হওয়ার কিছু নেই, কারণ তারা ভিডিওতে যা দেখতেছে তাই যাবে। এখানে কোনো লুকোচুরি নেই এখানে, কারণ আপনারা যারা আমাদের শোরুমে আসতেছেন, আমি তো শোরুম নিয়ে চলে যেতে পারতেছি না। এটা আমার স্থায়ী শোরুম, এখানে আমার পুরো 3 তলা পর্যন্ত, আমার পুরো 5 তলা পর্যন্ত আমার শোরুম এটা। যারা আমার এখান থেকে অর্ডার করবে, আপনি ভিডিও দেখবে, আর তারা অথেন্টিক প্রোডাক্টই পাবে ইনশাল্লাহ, 100%। হ্যাঁ। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 39,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি 32,000 টাকা অনলি। এটা 32,000 টাকা বিক্রি করে দিবেন। জি নাইম ভাই, জি ভাই 14,000 টাকার ফ্রিজ ভাই এখনো পাই নাই ভাই। আছে তো ভাই? ভাই, না শুধু আমাদের দর্শককে বোকা বানাচ্ছেন? না বড় ভাই, আছে এটা তো? হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই 14,000 টাকার ফ্রিজ। এটা মোটামুটি পুরোটাই নর্মাল হয়, ছোট একটা ডিপ আছে ভিতরে, ছোট একটা ডিপ হবে। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক প্রোডাক্টই কিন্তু ভাইয়া খুলে দেখানোর চেষ্টা করতেছে। এটা সম্পূর্ণ নর্মাল হবে, এই ছোট পাটটা শুধু ডিপ হবে এটা, একটু শুধু ডিপ। হ্যাঁ। এবার এটা গ্যারান্টি কিন্তু সেম, 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং এটার ক্ষেত্রে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি না, এটা কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছি না, না। এটার মধ্যে আপনার একটু ডেলিভারি চার্জটা বেশি লাগবে, কারণ ছোট ফ্রিজ তো, এই জন্য একটু ডেলিভারি চার্জটা বেশি লাগবে। আপনাদের লাভটা থাকে না? জি জি, লাভের পরিমাণ খুবই কম নাকি? জি, এই জন্য ফ্রি ডেলিভারিটা দিতে পারবেন না। জি জি, এটা প্রাইস আসবে 14,000 টাকা। 14,000 টাকা, হ্যাঁ। আচ্ছা, বেশ 14,000 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবল। এটা হলো 100 লিটার, 100 লিটার, মডেল হচ্ছে 1X1 এটা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না, ভিডিওটি শেষ করার আগে নাইম ভাইয়ের কাছ থেকে জেনে নেই এই শপের আসার অ্যাড্রেসটি আরেকবার। ভাইয়া যদি বলে দিতেন আপনাদের শপের আসার অ্যাড্রেস হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকে যারা আসবে, ধলপুর রোড, ইসলামিয়া জান হাসপাতাল ঠিক অপোজিটে, নাসির টাওয়ার, এবং আমাদের শোরুমটার নাম হচ্ছে জিএইচপি ইলেকট্রনিক্স। এটা মেন হচ্ছে ধলপুর রোডের ঢালে, সায়দাবাদ জনপদ মোড়ের পাশে। আচ্ছা, আমাদের ভিউয়ার যদি আপনাদের আশেপাশে এসে যদি আপনার শোরুম আসে নেবে, আপনাকে ফোন করে যদি একটু রিসিভ করতে বলে, পারবেন কিনা ভাই? অবশ্যই, যদি কেউ আমাকে বলে উনি আমাদের আশেপাশে আছে, অবশ্যই আমার লোক যে তাকে রিসিভ করে নিয়ে আসবে, রিসিভ করে নিয়ে আসতে পারবে। অবশ্যই অবশ্যই আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফ্রিজগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আপনারা 500 টাকায়, মাত্র 500 টাকায় কিন্তু ফ্রিজ নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বিডি বাংলা ব্লগ চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।